ওয়েলকাম টু অরিশাস কুকিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা তৈরি করব কাঁচা আমের মাওড়া আচার। মাওড়া আচারটি সাধারণত খোসাসহ কাঁচা আম দিয়ে তৈরি করা হয়। প্রথমে আমগুলোকে একদিন কড়া রোদে শুকিয়ে নেব। এবার আচারের জন্য একটি গুঁড়া মশলা তৈরি করে নেব। প্রথমে 2 টেবিল চামচ ধনিয়া, 2 টেবিল চামচ পাঁচফোড়ন এবং 14-15টা টেলে নেওয়া শুকনো মরিচ। এবার এগুলোকে গুঁড়ো করে একটি মশলা তৈরি করে নেব। এবার একটি মিক্সিং বোলে নিয়ে নেব 3 টেবিল চামচ সরিষা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আগের থেকে তৈরি করে নেওয়া মশলা সম্পূর্ণটুকু দিয়ে দিব। ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আদার গুঁড়া অথবা বাটা 2 চা চামচ, রসুনের বাটা অথবা গুঁড়া 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লবণ 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, তেজপাতা 2টি, আধা কাপ ভিনেগার। এবার ভালো করে মিশিয়ে নেব। এক কাপ পানি অল্প অল্প করে দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবার একটি কড়াইতে 1 কাপ সরিষার তেল, 2টা শুকনো মরিচ, 1টা দারচিনি এবং 1টা এলাচি দিয়ে তেল গরম করে নেব। এবার আগের থেকে বানানো মশলাটি এই তেলে দিয়ে দিব। এক কাপ চিনি দিয়ে দেব। চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করব। এরপর কাঁচা আমগুলো এই মশলায় দিয়ে দেব এবং ভালো করে রান্না করে নেব।
আমাদের কাঁচা আমের মাওয়া আচারটি তৈরি।